ওয়াইফাই রাউটার, ব্লুটুথ ইয়ারফোন, রেডিও, 5G কিংবা মাইক্রোওয়েভ ওভেনের রেডিয়েশন কি আদৌ আমাদের জন্য স্বাস্থ্যকর? রেডিয়েশন বেরোয় তো বুঝলাম, কিন্তু তা কি আদৌ ক্ষতিকর? ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আসলে দুই প্রকার: লো এনার্জি বা নন আয়োনাইজিং রেডিয়েশন, যেমন রেডিওওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড, যা শুধু রাউটারের কাছে না, আমাদের আশেপাশে সর্বত্রই ঘুরে বেড়াচ্ছে। কতই না ছবি, ফাইল, টেক্সট, মুভি, মিউজিক, গেম এবং আমার এই ভিডিওর ডেটা নিয়ে। এবং হাই এনার্জি বা আয়োনাইজিং রেডিয়েশন, যেমন এক্সরে বা গ্যামারে। একমাত্র এই দ্বিতীয় ধরনের রেডিয়েশনই আমাদের ডিএনএ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একটি ওয়াইফাই রাউটার সাধারণত 2.4 গিগাহার্টজ ও 5 গিগাহার্টজ এই দুই ফ্রিকোয়েন্সির নেটওয়ার্ক ব্যান্ডে কাজ করে, যা রেডিওওয়েভ তথা লো এনার্জি শ্রেণীর, অর্থাৎ একদমই ক্ষতিকর নয়। এত বেশি ফ্রিকোয়েন্সি শুনে ঘাবড়ে গেলে একটু মনে করিয়ে দিই, ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামে দৃশ্যমান আলো ফ্রিকোয়েন্সি 400 থেকে 800 টেরাহার্টজের মধ্যে। তাই আপনি যদি এখনো মনে করেন ওয়াইফাই, ব্লুটুথ, রেডিও, 5G কিংবা মাইক্রোওয়েভ রেডিয়েশন আপনার ক্ষতি করে, তাহলে সেই হিসেবে দৃশ্যমান আলো প্রদানকারী একটি বাল্ব আপনার ক্ষতি করে তার কয়েক হাজার গুণেরও বেশি।